আসসালামু আলাইকুম। আমাদের সামনে যে বাইকটা দেখতেছেন এটা হচ্ছে হিরোর সিবিজেড এক্সট্রিম। এই যে এক্সট্রিম, এবার আমরা ইঞ্জিনের সাউন্ড আপনাদেরকে শোনাবো। এই যে দেখেন, তো এই তো ছিল বাইকের সাউন্ডের যে অবস্থাটা। এখন আমরা খুলে আপনাদেরকে দেখাবো, তো দেখতে থাকুন। তো এখন কিন্তু আমরা এই পর্যন্ত আমরা খুলছি। এখন এই যে দেখেন এখানে কি পরিমাণ লুজ আছে, এই যে দেখেন। তো এই ছিল এই বাইকটার অবস্থা। আর এই বাইকের আরো অনেক প্রবলেম আছে, এই যে দেখেন একদম অটোটা কিন্তু এই অবস্থায় পুরোটাই চলে যাচ্ছে। এই যে, তার মানে এটা একদম লাস্ট পর্যায়ে চলে গেছে। আর নিচে ওইভাবে দেখা যাচ্ছে কি না, ওই যে নিচে একটা নাট আছে প্রায় ওখানে, কিন্তু তো ঠেকে যাওয়ার মতো। যাই হোক, এই তো দেখেন এত পরিমাণ লুজ। তো এখানে 1 থেকে 1.5 মিলি লুজ হলে এখানে কম্প্রেসারটা অনেক বেশি, মানে অনেকখানি কম বেশি আপনার গাড়ির মাইলেজ ড্রপ করবে। এখানে 1 সুদ বা 1 মিলি বা 1 mm, মানে এখানে অনেক সময় গাড়িটার পাওয়ার লস হয়। তো এটা আমরা একদম নতুন লাগাই দিব, আর দেখাবো নতুন আর পুরাতন চেনের মধ্যে পার্থক্যটা কীরকম। আমরা খুলি। তো আমরা কিন্তু একেবারেই কিন্তু অরিজিনাল চেন নিছি। অনেকে মাইল, তারপরে আপনার ভিনির লাগায়। তো যাই হোক, যারা টেকনিশিয়ান ভাই ব্রাদার আছেন সবসময় অরিজিনাল জিনিস লাগানোর চেষ্টা করবেন, কারণ এই যেগুলো যদি আপনি অরিজিনাল না লাগান তাহলে আপনার বাইকের সাউন্ডের প্রবলেম হয়। এই যে দেখেন এখানে কতখানি ছোট বড় আছে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমরা সব চেষ্টা করবেন অফিসিয়াল মালটা লাগানোর জন্য। এই যে দেখেন এখানে সিলটা আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। তো যাই হোক, কথা না বাড়ায় কাজে চলে যায়। তো এই তো দেখেন এটা আপনার হাং বলেন, এক্সট্রিম বলেন, আরও যে সকল বাইকের ওয়ারিংটা এদিক দিয়ে আপনার পার হওয়ানো, মানে এদিক দিয়ে চলে গেছে সামনে মাথায়, সেগুলোর কিন্তু কমন প্রবলেম। দেখা যাচ্ছে কোনো লাইন হচ্ছে না, বা সিগন্যাল জ্বলতেছে না, বা সেলফ হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু এখানে তারগুলো ছিঁড়ে যায়। তো এগুলো কিন্তু আমরা কি করছি, এগুলো আমরা এই যে লাগাইছি। আর যেগুলো মেইন লাইন সেগুলো কিন্তু এই যে এর আগেও আমরা তাতাল দিয়ে কিন্তু এগুলো লাগাই দিছি। তো যাই হোক, আপনারা অবশ্যই যারা কাজ করেন বা টেকনিশিয়ান ভাই ব্রাদার আছেন এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। তো এই তো ছিল অবস্থা এই বাইকটার। আমাদের বাইকটি কিন্তু বুকে হয়ে গেছে। এবার আমাদের সাউন্ড শোনার পালা। এবার সাউন্ড শোনেন। তো এই তো শুনলেন বাইকের সাউন্ড। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এতক্ষণ অবধি আমাদের ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।